হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে হুট করে প্ল্যান করে আমরা যাচ্ছি পাহাড়ের উদ্দেশ্যে। তো পাহাড়ের উদ্দেশ্যে আমার বাড়ি থেকে 150 কিলোমিটার গেলেই পাহাড়। তো অনেকটাই পাহাড় পড়ে, যেমন দার্জিলিং, সিকিম। তো কোন সাইডে যাবো তার আমাদের এখনও কোনো পর্যন্ত ডিসাইড হয়নি। চলো আগে যাওয়া যাক শিলিগুড়ি পর্যন্ত। কি করছিস? না না, জ্ঞানটা কি করছিস? না না, লাভাত কি আছে? তাই কোথায় যাবি বল? মোট কথা পাহাড় লাগবে, মোট কথা পাহাড় লাগবে। করে চলেন, চলো। আমরা মোটামুটি 60 কিলোমিটার ডিসিশন ঠিক হলো না কোথায়। তো এখনো ডিসিশন ঠিক করতে পারলাম না। 60 কিলোমিটার চলে আসছি। তো শিলিগুড়ি পর্যন্ত যাই আগে, তারপর দেখি ডিসিশনটা করি। বলবো এখন আমরা এই মধ্যে যাচ্ছি লং জার্নি লাভা ভিউ পয়েন্ট। আচ্ছা আচ্ছা গাইস সবাইকে দেখাচ্ছি। গাইস দেখেন। হ্যাঁ, তারপর লাভাতে এখন বর্তমানে একটু রেস্ট খাচ্ছি। আরে রেস্ট খাই আবার বুঝছি আর কি করি। তারপর আমাদের প্ল্যান ওটাই ঠিক হলো যে আমরা লাভা যাব। তো প্রথমে গরুবাথান হয়, তারপর লাভা যাব। তো গরুবাথান এসে গেছি, দেখতে দেখতে পাহাড়ে উঠতে উঠতে গরুবাথান চলে আসলাম। তো এখানে আগে গরুবাথানে ঢুকবো, এখানে একটু টাইম পাস করবো। তারপর আমরা যাব লাভা, এখানে একটু যাই। এটা হচ্ছে তোমাদের লাভা না, অ্যাকচুয়ালি সরি, এটা হচ্ছে গরুবাথান। দেখো জায়গাটা কত সুন্দর। তো এখানে যাই, নদীতে স্নান করার প্ল্যান আছে, দেখি কি করা যায়। पहाड़ में, हम आ गए पहाड़ में। हाँ? क्या हुआ? हाँ? गमछा उतर दिया, उसका तो चाटे दिखा दिया। এই যে হরে কৃষ্ণ। এখন আমরা যাব সিধা লাভা ভিউ পয়েন্ট। এটা ছিল গরুবাথান, আমরা লাভা স্নান করলাম। তো ঠিক আছে, আমরা এখানে স্নান করে বেরিয়ে পড়লাম লাভার উদ্দেশ্যে। কিন্তু কথা হচ্ছে এখানে আকাশের যে অবস্থা, মানে দেখা যাক কি হয় এখন। হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি এই মুহূর্তে লাভা। আমরা লাভা যাচ্ছি, এখন আছি রাস্তায়। রাস্তায় যাবো, এত কুয়াশা, এত কুয়াশা, কিছু দেখা যাচ্ছে না। আমরা একটু রিলস বানাচ্ছি, তারপর আমরা যাবো লাভা। এখন একটু আমি রিলস বানাই দিই, রিলস স্লো মোশন। ঠিক আছে, চলো ভাই।
ওয়াটারফল দেখতে পেলাম, এখানে কিছু বড় বড় তুললাম। একটা জিনিস দেখাচ্ছি, এত ঠান্ডা ঠান্ডায়। তারপর গাইস দেখতে দেখতে কিছুটা পথ পেরিয়ে আমরা চলে আসলাম লাভা ভিউ পয়েন্ট। আমাদের সামনে এই যে রয়েছে লাভা ভিউ পয়েন্ট, এটাই হচ্ছে লাভা ভিউ পয়েন্ট। আর এখানেই এখন আমরা কিছুটা টাইম কাটাবো, ফটো তুলবো, তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো, কারণ এখানে আমাদের আস্তে আস্তে বিকেল 4টা বেজে গিয়েছে।